there. Subscribe to my channel. And also press this bell icon. জীবনের সবচেয়ে বড় ভুল কি করেছি জানো? মেয়ে হয়ে জন্ম নিয়ে। না আছে কারো কাছে দাম, না আছে কারো কাছে কোনো মূল্য। ভালো থাকতে হলে মাঝে মাঝে ইগনোর করাটাও শিখতে হয়। সব সময় তর্কে না গিয়ে চুপ করে থাকাটাও শিখতে হয়। যে বুঝে তাকে বুঝে লাভ হয়, কিন্তু যে বুঝে কম চিল্লায় বেশি তাকে বুঝে কোনো লাভ নেই। একটা কথা মাথায় রেখো, সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি এই পৃথিবীতে আসোনি। তাই সবাইকে খুশি করতে যেও না, নইলে নিজের আর খুশি থাকবে না। সো ইগনোর সাম পিপল ওভার লাইফ। দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ হইল সেই, যার কোনো শখের মানুষ নেই। হঠাৎ করে তাকে অন্য কারোর সাথে দেখে খুব অস্থির হয়ে গেছিলাম, খুব পাগলামিও করতেছিলাম, কিন্তু হঠাৎ করে ভেতর থেকে কথাটা বেরিয়ে এলো, ওই মানুষটা কবেই বা আমার ছিল। মেয়ে হয়ে জন্ম নিলে ফর্সা হতে হবে, চেহারা ভালো হতে হবে, বেশি মোটা হওয়া যাবে না, আবার বেশি চিকনও হওয়া যাবে না, খাটো হওয়া যাবে না, আবার বেশি লম্বাও হওয়া যাবে না, একদম পারফেক্ট হতে হবে। বাবার প্রচুর টাকা থাকতে হবে, শিক্ষিত হতে হবে, ঘরের সব কাজ পারতে হবে, এক কথায় একের ভিতর সব গাইড হতে হবে। এর মধ্যে কোনো একটা যদি কম হয় তাহলে যেন মেয়ে হয়ে তার জন্ম নেওয়াটা ভুল হয়েছে। আহ, কি সুন্দর জীবন। এখনকার মানুষ ভুল মানুষের বেলায় যত্নবান, আর সঠিক মানুষের বেলায় বেঈমান। নারীও ভালোবাসতে জানে, সব নারী ছলনাময়ী হয় না। নারীর ভালোবাসাও ভয়ঙ্কর সুন্দর হয়। শুধু পুরুষরাই ঠকে না, নারীরাও ঠকে যায়। সব নারীর 12 দিকে চোখ যায় না। কেউ আছে যাদের একজন দিয়েই শুরু, একজনেই শেষ। এই দুনিয়াটা বড়ই ভয়ানক ভাই, ভয়ানক দুনিয়ার মানুষ। মানুষগুলা ভিতর থেকে তোমার পুরা মেরে ফেলবে, যেমনি পুরাই মানুষ। জং ধরা মনে রং লাগাইবো এমন কাউকে আজও পাইনি। ভাঙা হৃদয় সবাই ভাঙতে জানে, কয়জনই বা জোড়া লাগায়। এখন তো কলিজা কাইটা দিল ভাই, খাইয়া কইব লবণ হয় নাই। চায়ের কাপে ভেজানো বিস্কুট এতটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটাই ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। দেশটার মতো যদি আমার ভাগ্যটাও পরিবর্তন হইতো, তাইলে বাকিটা জীবন একটু শান্তিতে বাঁচতে পারতাম। মিথ্যে প্রেমে আমি নিঃস্ব, জানলে জানো পুরো বিশ্ব। অবিচার করলে আমার প্রতি কি করেছিলাম তোমার ক্ষতি। হাসি খুশি মাখা জীবন আমারও ছিল, হেরে গেছি পরিস্থিতির কাছে। আমি কি আসলেই সবকিছুতে অযোগ্য? বন্ধুত্বের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে যেন সবখানেই আমি ব্যর্থ। মনে হয় কেউ আমার পাশে থাকার কোনো কারণই খুঁজে পায় না, আর আমি নিজেও সে ভালোবাসা বা সম্পর্কের যোগ্য নই। প্রতিটা সম্পর্কের জন্য এক একটা বোঝা হয়ে দাঁড়ায়, যেখানে আমি শুধুই ভুল করি। মাঝে মাঝে নিজেকে এতটা তুচ্ছ মনে হয় যে ভাবি হয়তো আমি কারোরই প্রয়োজন নই, আমাকে ছাড়াও থাকা যায়, খুব ভালোভাবে বাঁচা যায়। উড়ে যাওয়া একটা পাখিকে ডেকে বললাম, তোমার মতো করে কেন আমি উঠতে পারি না? সে উত্তরে বলল, যারা মায়া কাটাতে পারে না তারা কখনো উঠতে পারে না। আল্লাহ তোমার বিচার অবশ্যই করবে। তুমি আমার মুখের খাটে হাসি ছিনিয়ে নিয়েছো। সত্যি বলতে দুনিয়াটা যতটা সোজা ভাবতাছো, দুনিয়াটা ততটা সোজা নয়। প্রত্যেকটা সম্পর্কের পিছনেই একটা করে স্বার্থ রয়। যতদিন স্বার্থ আছে ততদিন তুমি আপন, আর যেদিন থেকে স্বার্থ শেষ ওই দিন থেকে তুমি দাফন। আমি স্বার্থপর বা বেঈমান নই, আমি শুধু তাদের থেকে দূরে সরে যাই যারা দূরত্বটা চেয়েছে। আমি তাদের থেকে আস্তে আস্তে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নাই।
মানুষ ইচ্ছাকৃতভাবে হারায় না, আর যখন বাধ্য হয়ে হারায় তখন আর ফিরে আসে না। ভাগ্য যেভাবে চাইলো আমি ঠিক সেভাবে বদলে গেলাম। আমি সাবধানেই চললাম, তবুও পিছলে গেলাম। কেউ বিশ্বাস ভাঙলো আর কেউ মন, অথচ লোকজন মনে করে আমি এমনি এমনি বদলে গেলাম। আমারই কেউ চাইলো না, কেউ একটু দরদ নিয়ে বললো না তোর আমাকেই লাগবে, কেউ হাতে হাত রেখে বললো না আমি আছি, যাই হয়ে যাক আমি থাকবো। কত মানুষ তো কত মানুষকে চায়, পেয়েও যায়, আমাকে চাওয়ার মতো কেউ নেই। মানুষের থেকে দূরে থাকা ভালো, একা থাকা ভালো। মানুষ দূর থেকেই সুন্দর, মানুষের মাঝে বেশি হেসে যেতে নেই, মানুষ মিশে গিয়ে পিষে দেয়। ভালো লাগলে কি সবসময় সবকিছু পাওয়া যায়? পৃথিবীতে এমন অনেক কিছু থাকে যা আমরা চাই, খুব করে চাই, কিন্তু পাই না। জীবন অনেক সুন্দর, কখনো একলা থেকে দেখো। এই বন্ধুত্ব, ভালোবাসা আর মিষ্টি মিষ্টি কথা সব মিথ্যা, বিশ্বাস না হইলে মিলাই দেখো। সুখ হারাইলাম, শান্তি হারাইলাম, হারাইলাম সবকিছু। সঙ্গ দেওয়া ছাইরা দিল কাছের মানুষগুলা, শুধু দুঃখ ছাড়লো না আমার পিছু। বিশেষ কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো থাকা না থাকাটা খুব বেশি একটা ম্যাটার করে না। মানুষ একবার মানিয়ে নেওয়া শিখে গেলে রাজার রাজত্ব হারিয়ে ফেললেও আফসোস করে না। একটা সময় আমি অনেক হাসি খুশি ছিলাম, কিন্তু যেদিন থেকে তার মায়ায় পড়ে গেছি, ঠিক সেদিন থেকেই হাসতে ভুলে গেছি।